আমাদের এই এসপ্ল্যানেড হাওড়া ময়দান মেট্রো ওপেন হয়ে গেছিলো 6 মার্চ, কিন্তু এটা কমার্শিয়াল রান হয়েছিল 15 তারিখ, আর আজ হচ্ছে 21 মার্চ। যা আজকে আমি রাইড নেব, একটা শর্ট রাইড। আর এখানে আসবে মানে বলতে গেলে এটা মেট্রো হচ্ছে মানে ইন্ডিয়ার সবথেকে ডিপেস্ট আন্ডার ওয়াটার মেট্রো লাইন, যেটা কত ফুট নিচে দিয়ে, জলের নিচে দিয়ে টানেলটা তৈরি হয়েছে। 45 সেকেন্ডের টানেল। চলুন তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। সো হে গাইস, দিস ইজ সাইন, আর আপনারা দেখতে শুরু করেছেন ট্রাভেল উইথ সাইন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের দিকে ঢোকা যাক। এই হচ্ছে নতুন এসপ্ল্যানেডের গ্রিন লাইন মেট্রো স্টেশন। ওইদিকে একটা এন্ট্রেন্স আর এই দিকে একটা এন্ট্রেন্স এক্সিট দুটোই আছে এখানে। একদম মানে বলতে গেলে ওই যে পেয়ারলেসের একদম এই দিকটা হচ্ছে নতুন মেট্রো স্টেশন। তো চলুন এবার ভিতরে ঢোকা যাক। জিনিস যদি কেউ ভাবেন যে ভাবো যে আমরা মানে পুরাতন মেট্রো কার্ড নিয়ে মানে এটা মেট্রোতে যাতায়াত করতে পারবো না বা চলাচল করতে পারবো না, তো একদমই ভুল। এই কার্ড দিয়েই গোটাটা মেট্রো মানে কভার করা যেতে পারে, আর কভার করাও যাবে। আমি এখনই এই কার্ড দিয়ে এন্ট্রি নিব, এই কার্ড দিয়েই এক্সিট করব, গোটাটা দেখিয়ে দিব। চলুন জুড়ে থাকুন আমার সঙ্গে। তো দেখতেই পেলেন যে আমি এই কার্ড দিয়েই এখন এন্ট্রি নিলাম, আর এই কার্ড দিয়েই আবার এক্সিট নেব। তো এখন যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। কোন প্ল্যাটফর্মে আসছে না আসছে, কত সময় লাগছে না লাগছে সবই বলবো আপনাদের। বাহ, এগুলোতে ভালো ডেকোরেট করা হয়েছে, আর পুরো একটা মানে অনেক বড় স্পেস নিয়ে এই স্টেশনটা করেছে এখানে। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু কবি সুভাষ মেট্রো কানেক্টেড, কিন্তু এর ভিতর দিয়ে কবি সুভাষ মেট্রোতেও যাওয়া যায়। তো এখন আমাদের মেট্রো এসে গেছে, আর এখন দেবো মেট্রোর ফার্স্ট লুক। আমাদের মেট্রোর আজকের যা রুট থাকবে, এই মেট্রোটা হাওড়া ময়দান থেকে পুরো সেক্টর 5 অবধি চলার কথা, কিন্তু এই শিয়ালদা ঢুকতে এই জায়গাটাতে কাজ চলছে, সেই জন্য এখন শিয়ালদা অবধি ওপেন হয়নি। এখন এসপ্ল্যানেড হাওড়া ময়দান টু এসপ্ল্যানেড অবধি চলছে, আর এসপ্ল্যানেড থেকে আমরা আজকে জার্নি করছি। এসপ্ল্যানেড থেকে আমাদের ফার্স্ট স্টপ আসবে মহাকরণ। আর হ্যাঁ, আপনাদেরকে বলে দিই যে এইখানে মানে এই স্টেশনে দুটো প্ল্যাটফর্ম, এদিকেও গেট খোলে আর ওই সাইডটাতেও গেট খোলে। তো তেমন কোনো ক্রাউডনেসের কোনো ব্যাপার নাই, দুদিকে প্ল্যাটফর্ম, দুদিকে গেট খোলে, বেশি ঘোরাঘুরিও হবে না তাতে। মেট্রো 3:45 এসপ্ল্যানেড থেকে ছাড়লো, আর আপনাদেরকে টোটাল টাইমটা দেখিয়ে দিব যে কতক্ষণ লাগছে হাওড়া ময়দান পৌঁছাতে। Doors will open on the left. Please mind the gap between the train and the platform. ঘড়িতে সময় 3:47, আর এখন আমরা এসে পৌঁছালাম আমাদের মেট্রোর ফার্স্ট স্টেশন মহাকরণ।
তো মোট 2 মিনিটের মধ্যে আমরা এসে পৌঁছালাম মহাকরণ। মাত্র 2 মিনিট লাগলো এখানে আসতে। 3:48 মহাকরণ থেকে আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে। এবার দেখবো হাওড়া মেট্রো কতক্ষণে পৌঁছাই। Please mind the gap between the train and the platform. ঠিক 3 মিনিটের মধ্যে আমরা এসে গেছি হাওড়া মেট্রো। তো এখন বাজে ঘড়িতে 3:51 আর আমাদের ট্রেন ছাড়লো হাওড়া মেট্রো থেকে হাওড়া ময়দানের উদ্দেশ্যে। কলকাতা মেট্রোতে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ। अगला स्टेशन हावड़ा मैदान। ये गाड़ी आगे नहीं जाएगी। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। कोलकाता मेट्रो में यात्रा करने के लिए धन्यवाद। Next station is Howrah Maidan. This train terminates here. Doors will open on the left. Please mind the gap between the train. ও হ্যাঁ, আরেকটা ইনফরমেশান যেটা হচ্ছে যে কি এসপ্ল্যানেড টু হাওড়া মেট্রো যেটা আছে সেটা স্টার্ট হবে সকালবেলা 9টার দিকে। আর লাস্ট মেট্রো যেটা সকালবেলা 7:50 স্টার্ট হবে আই থিঙ্ক। আমি তাও জেনে আমি এখানে লিখে দেবো 7:50 স্টার্ট হবে। আর লাস্ট মেট্রো হচ্ছে আপস অ্যান্ড ডাউন 9:45। আর এখানে কী যেন বলে ইসের জন্য কী যেন বলে অফিস টাইমের জন্য মানে টাইম টেবিল ওরকম করে করা আছে, মানে 12 মিনিট 15 মিনিট 12 মিনিট 15 মিনিট এরকম করে মেট্রো। কতটা নিচে আছি ভাবো তো, এতটা উঁচু এসকেলেটার, এরপরে আবার উপরে আছে। হ্যাঁ হ্যাঁ। এটা না দেখিয়ে দেবো এই গ্রিন লাইন থেকে ব্লু লাইনের যাওয়ার রাস্তাটা, কারণ ভিতর দিয়ে গ্রিন লাইন থেকে ব্লু লাইনে যাওয়া যায়। আবার অনেকে করে কি যে এক্সিট করে দেয়, এক্সিট করে আবার তারা ব্লু লাইনে আসে। তো আমরা একদম ডিরেক্ট যাবো ভিতর থেকে গ্রিন লাইন থেকে ব্লু লাইন। তো চলুন ওটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে এরকম বোর্ড লাগানো রয়েছে ব্লু লাইনে যাওয়ার জন্য, আর এটা দিয়ে ব্লু লাইনে যেতে হবে। আপাতত এসকেলেটর মনে হয় বন্ধ রয়েছে। স্টেশনে প্রত্যেকটা জায়গাতে মানে বোর্ড লাগানো রয়েছে, ব্লু লাইন কোন দিকে ইন্ডিকেট করা আছে, ওটা দেখে আপনারা যেতে পারবেন ব্লু লাইনের দিকে। লাইন
এই যে এখানে এইভাবে ইন্ডিকেট করা আছে যে ব্লু লাইন এই দিকে। আপনাদেরকে গ্রিন লাইন থেকে ব্লু লাইন আসার ওয়েটা, আর এখন আমরা এসে গেছি ব্লু লাইনে। তো ওখানে সব কিছু ইন্ডিকেট করাই রয়েছে, আপনারা আরামসে দেখে আসতে পারবেন, বোর্ড লাগানো রয়েছে, সেই সব কিছু মানে সুবিধা দেওয়া রয়েছে। আর মানে কি বলবো, মানে পুরো স্টেশনটা পুরো এয়ার কন্ডিশনার, এসি মানে এসি মেট্রো স্টেশন। আর যেটা আমাদের আন্ডারগ্রাউন্ড টানেলটা আছে সেটা হচ্ছে 30 মিটারের আন্ডারগ্রাউন্ড। তো এখন আমরা এসে পৌঁছালাম হাওড়া ময়দান মেট্রো রেলওয়ে স্টেশন, যেখানে আমাদের আসার সময় লাগলো মাত্র 8 মিনিট। দুটো স্টপ আই থিঙ্ক, হ্যাঁ দুটো স্টপ, মহাকরণ আর হাওড়া মেট্রো, দেন হাওড়া ময়দান। তো আমাদের জার্নি স্টার্ট হয়েছিল 3:45-এ, আর আমরা এখানে এসে পৌঁছেছি 3:53-তে। ঠিক আছে, ওই 8 থেকে 9 মিনিট মতো লেগেছে আমাদের এখানে আসতে। তো যাই হোক, অনেক ভালো করেছে। প্রায় 30 মিটার নিচে মানে টানেলটা রয়েছে, যেখান থেকে 45 সেকেন্ডের জার্নি আমরা করলাম। সব কিছু রয়েছে এখানে, সব কিছু ডিটেলে আছে। আর হ্যাঁ, যেটা টিকিটের কথা, টিকিট হচ্ছে যে কি টোকেন, আগে যেমন ছিল যে কয়েন দিচ্ছিল, সেই কয়েনটা কিন্তু এখন নেই। এখন কিন্তু কাগজ সিস্টেম হয়ে গেছে, কিউআর কোড অথবা স্মার্ট কার্ড। আমি প্রেফার করবো স্মার্ট কার্ড রাখুন, বেশি সুবিধা হবে ওই টোকেনের কিউআর কোড থেকে। তো যাই হোক, আজকের ব্লগ আমাদের এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো জার্নিতে, নতুন কোনো ট্রেনের সঙ্গে দেখা হবে। গুড বাই।